জীবনের চলার পথে অনেক কিছু এড়িয়ে চলতে হয়, ঠিক তেমনই আবেগকেও এড়িয়ে চলা দরকার। মানুষের কাছে তোমার মূল্য ততদিন থাকবে যতদিন তোমার প্রয়োজন আছে। সময় খুব অভিমানী, তাকে অবহেলা করলে সেও মুখ ঘুরিয়ে নিয়ে চলে যাবে, একবারও পিছন ঘুরে তাকাবে না। রাগ এবং ঝড় দুটোই একই রকম, ঠান্ডা হওয়ার পর বোঝা যায় ক্ষতি কতটা হয়েছে। শিখতে হয় মাথা নিচু করে, বাঁচতে হয় মাথা উঁচু করে। মানুষ যদি তার জীবনে পরিবর্তন চায়, তবে সর্বপ্রথম নিজেকে পরিবর্তন করতে হবে। কারোর অবহেলা মানেই জীবন শেষ নয়। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। আনন্দকে ভাগ করে নিলে দুটি জিনিস প্রাপ্ত করা যায়, একটি হচ্ছে জ্ঞান ও অপরটি হচ্ছে প্রেম। মায়া ত্যাগ করা শিখতে পারলে দেখবে কষ্টও কমে গেছে, কারণ মায়া জিনিসটা নেশার থেকেও খারাপ। এটা বুঝতে কষ্ট হয় যে আমি যার সাথে থাকতে চাই সেই আমাকে ছাড়া সবচেয়ে সুখী। আমি দুর্বল নই, আজ আমি ক্লান্ত। মিথ্যে ভালোবাসার অভিনয় দেখতে দেখতে আমি আজ পথভ্রান্ত। পৃথিবীর সবথেকে সুন্দর জিনিসকে কখনো ছোঁয়া যায় না বা দেখা যায় না, তা কেবল অনুভবেই পাওয়া যায়। অস্থায়ী জীবনে চিরস্থায়ী হলো মানুষের সুন্দর ব্যবহার, যা মৃত্যুর পরও সবার স্মৃতিতে থেকে যায়। কেউ বলে বন্ধু বড়, কেউ বলে ভালোবাসা। আসলে যে সম্পর্কটি বজায় রাখে সেই মানুষটি সবার সেরা। আমাকে ছাড়া তুমি ভালো থাকলেও দিন শেষে তোমাকে ছাড়া আমি চাইলেও ভালো থাকতে পারি না। রাত কাউকে খুব সুন্দর স্বপ্ন দেখায়, আবার কাউকে খুব কাঁদায়। একদিন আমিও ভীষণ ভালো হয়ে যাব, মরে গেলে সবাই তো বলে মানুষটা অনেক ভালো ছিল। আমার ভাগ্যটাই এমন, অল্প সময়ে কারোর আপন হয়ে যায়, আবার অল্প সময়ে কারোর পর হয়ে যায়। কারোর প্রতি কোনো অভিযোগ নেই, মেনে নিয়েছি আমার গল্পে আমি দোষী। আমি ঠিক ততটাই ব্যর্থ যতটা ব্যর্থ হলে কোনো কিছু পাওয়ার ইচ্ছে থাকে না। পৃথিবীতে সবচেয়ে আপন হলো চোখের জল। সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই কাছে পাবে। দেরিতে হলেও বুঝে গেছি, স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব রাখে না, আর ভালোবাসা তো দূরের কথা। যার জন্য হৃদয়ে একবার মায়া জমে, তাকে ছাড়া পুরো পৃথিবী শূন্য লাগে। জানি কেউ আমাকে আমার মতো করে বুঝবে না, তাই সবসময় নিজেকে আড়াল করে রাখি, কেননা আমি কারোর কোনো কষ্টের কারণ হতে চাই না। তোমার ভালোবাসা পূর্ণতা পাক সারা জীবন, আমি না হয় অপূর্ণতা নিয়ে বেঁচে থাকি আজীবন। হঠাৎ করে কেউ একজন আসলো, তারপর আমাকে জীবন্ত লাশ বানিয়ে চলে গেল।